दोस्तों चलুন आज আমি একটি CRTVর ভিডিওকন CRTV 21 ইঞ্চির কিট নিয়ে বসেছি। তো দেখতেই পাচ্ছেন প্রবলেমটা কি। তো আপনাদেরকে আমি নিয়ে আসছি। তো এইখানে আমাদের বেজের যে দেখুন আমি দেখাচ্ছি বেসের যে এই যে 250 ভোল্টের যে ক্যাপাসিটরটি ছিল এটি খারাপ হয়েছিল এবং এখন যে সমস্যাটি আছে সেটি আমি দেখাবো যে ভার্টিক্যালি নয়, এটা হরাইজন্টাল প্রবলেম আছে। তো আমাদের এই হরাইজন্টাল সেকশনে দেখুন এখানে 180 ভোল্ট আসার দরকার, সেখানে 116 ভোল্ট আসতেছে। তো আমাদেরকে কি করণীয় উচিত, এই ক্যাপাসিটরটি দেখতে লাগবে। তো আমি এই ক্যাপাসিটরটি দেখেছি, তো এরকম আছে এবং যেটি লাগানো রয়েছে সেটি ফুলানো আছে। তো আমি চলুন এই ক্যাপাসিটরটিকে চেঞ্জ করে দেখি। তো বন্ধুরা দেখুন যে আমার কাজ এখন সাকসেসফুল হয়ে গেছে আর আপনাদেরকে আমি যে জিনিসটা দেখাবো, তো দেখতেই পাচ্ছেন যে এটি হলো আমাদের হরাইজন্টাল যে ভোল্টেজটা থাকে, যেটি আমাদের 180 ভোল্ট, যেই ভোল্টেজটি আমাদের এই বেস ভোল্টেজে গিয়ে পাওয়া যায়, যেটি আমাদের টিউবকে সার্ভিসিং করে। তো আপনাদেরকে আমি মিটারে দেখাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন রিডিং আমাদের 180 ভোল্ট এসে গেছে। এই ভোল্টটি আমাদের কিন্তু এখান থেকে কাজ করে, দেখতে পাচ্ছেন আপনারা বেসের এখানে। আর আপনাদেরকে আমি মিটার রিডিং দেখাচ্ছি যে ঠিক এখানেই এসে সেই ভোল্টেজটি কাজ করে, দেখতে পাচ্ছেন। তো এটির দ্বারা আমাদের কি হয় যে টিউবে যে নিয়ন্ত্রণ করানো হয় সেটি হয়। তো সেই ভোল্টেজটি ড্রপ কী কারণে হয়, তো আপনাদেরকে আমি দেখিয়ে দিই যে এই ক্যাপাসিটারটি ছিল যেটি হলো 250 ভোল্ট এবং 10 ওহমসের ক্যাপাসিটার, আর সেটির একটি লেগ ভেঙে গেছে। আর আমি এটিকে দিয়ে যখন চেক করলাম তো দেখতে পাচ্ছেন এটিও শর্ট হয়ে গেছে, ফুলে গেছে দেখতেই পাচ্ছেন, ফুলে গিয়েছে। তো এই কারণেই। তো বন্ধুরা এরকম সমস্যার সমাধান পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে অথবা আমার ফেসবুক প্রোফাইলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, অবশ্যই শিখতে পারবেন। তো বন্ধুরা এই সেকশনটি হলো আমাদের এসটি সেকশনের, দেখতেই পাচ্ছেন এখানে এসটি সেকশনের হরাইজন্টাল সেকশন এবং আমাদের যে বেসকে নিয়ন্ত্রিত করার ভোল্টেজ কিন্তু এখান থেকে আউট হয়, যেখান থেকে আমাদের এই পিন থেকে, দেখতে পাচ্ছেন। তো এতক্ষণ থেকে এখানে আমার 115, 16 এরকম ভোল্টেজ এসেছিল। তো এখন আমার এখানে দেখতে পাচ্ছেন যে আমার 180 ভোল্টেজ অলরেডি হয়ে গিয়েছে এবং আমার কমপ্লিট যে টিভির যে কাজটি সেটিও আমার সমাধান হয়ে গেছে। তো আমি আপনাদেরকে গ্লাসের মাধ্যমে দেখাবো পিকচারে। তো দেখতে পাচ্ছেন সেটিও আমার কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ বন্ধুরা, আবার আপনাদের সামনে নিয়ে আসবো নতুন নতুন কোনো কাজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম। তো আমার এই মাল্টি টেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে আপনারা বিভিন্ন ধরনের টেকনিক্যাল শিখতে পাবেন। শুধু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।